আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফ্লেভার ফেস্ট। আজ আমি ফ্লেভার ফেস্টে তৈরি করে দেখাবো বার্গার সস। যে কোনো ধরনের বার্গার অসম্পূর্ণ থেকে যায় এই সসটি ছাড়া। বার্গার যদি টেস্টি করতে চান তাহলে এই সস কিন্তু লাগবেই। আর কিভাবে ঘরে বসে খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে এই সসটি তৈরি করা যায় সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে খুব সহজেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে এবং খুব অল্প উপকরণে ঘরে থাকা উপকরণ দিয়েই সসটি তৈরি করা যায় রেসিপিটি দেখে নেই। বার্গার সস তৈরি করার জন্য এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি। ব্লেন্ডারের জারে একটা ডিম দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ দিচ্ছি, 1 টেবিল চামচ চিনি দিচ্ছি, 1 চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিচ্ছি, 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিচ্ছি এবং 1 চা চামচের মতো কালো সরিষা পেস্ট দিচ্ছি। ইচ্ছা করলে আপনারা হলুদ সরিষা পেস্টও দিতে পারেন এবং হাফ টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছি। এই লেবুর রসটা কিন্তু বাধ্যতামূলক, না দিলে টেস্ট আসে না। এবং এখানে আমি 1 কাপের মতো তেল অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে দিব। এখানে আমি চিনি এবং লবণ আমার স্বাদ মতো নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি এবং লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে আমি সব উপকরণগুলো যখন হালকাভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে তখন আমি অল্প অল্প করে তেলগুলো অ্যাড করব, একবারে কিন্তু তেল অ্যাড করব না। এখানে আমি লেবুর রস অ্যাড করেছি। লেবুর রসটা কিন্তু বার্গারের যে কাঁচা ডিমের গন্ধ আছে সেই ডিমের গন্ধটাকে দূর করবে এবং বার্গারটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখবে। আপনারা হয়তো চিন্তা করবেন কাঁচা ডিম দিয়ে বার্গার সস করা। বার্গার সসের প্রথম অংশটা কিন্তু মেয়োনিজের একটা রেসিপি। মেয়োনিজ বানাতে কিন্তু কাঁচা ডিমই ব্যবহার করতে হয়। আপনারা হয়তো বলবেন বাইরে থেকে মেয়োনিজ কিনে নিয়ে এসে কি বার্গার সস তৈরি করা যায়? হ্যাঁ, যাবে, তবে ডিম এবং তেলটি বাদ দিয়ে বাকি যে উপকরণগুলো আমি যোগ করেছি এই উপকরণগুলো দিয়ে আপনারা বার্গার সস তৈরি করে নেবেন। বার্গার সস কিন্তু মেইনলি মেয়োনিজ, কিন্তু এর সাথে আমরা আরেকটু এক্সট্রা কিছু উপাদান ইউজ করব, যার কারণে বার্গার সসটা খুব টেস্টি হয়ে যাবে। এখানে আমি সব তেল আস্তে আস্তে করে অল্প অল্প করে ইউজ করেছি। এবং শেষটুকু দিয়ে দিলাম। এবং দেখুন কনসিস্টেন্সিটা দেখুন, এই হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজটাকে আমরা এখন বার্গার সসে রূপান্তরিত করব। এখানে আমি হাফ চা চামচের মতো পেপরিকা পাউডার দিচ্ছি। এই পেপরিকা পাউডার দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসে। এবং 1/4 কাপ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে এবং পেপরিকা পাউডার দিয়ে আবার ভালো করে ব্লেন্ড করে নেব। ইচ্ছা করলে আপনারা এই পুরো প্রণালীটি আপনাদের এগ বিটার দিয়েও করে নিতে পারেন। আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমাদের বার্গার সস কিন্তু রেডি। বার্গার সসের কনসিস্টেন্সি কিন্তু এইরকমই হবে, খুব ঘনও না খুব পাতলাও না। এই বার্গার সসটি আপনারা ফ্রিজে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যে কোনো বার্গারের স্বাদকে দ্বিগুণ করতে এই বার্গার সসের কিন্তু তুলনা নেই। আপনারা যখন এই সসটি বানাবেন এবং টেস্ট করবেন তখনই বুঝবেন এই সসটার গুণ। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবং রেসিপি সংক্রান্ত কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।